নমস্কার। শব্দতালে কবিতায় কবিতা আপনাদের সবাইকে সাদর অভ্যর্থনা। আজকের স্বরচিত কবিতা শেষ গন্তব্য। এই তো কিছুদিন আগেও আমার ইচ্ছে হতো বয়ে যাওয়া প্রথম যুগ, দ্বিতীয় যুগ আর তৃতীয় যুগ থেকে সমস্ত আমার প্রেমিকদের খুঁজে খুঁজে এনে দাঁড় করায় এক পংক্তিতে। না, আচ্ছা করে উত্তম মধ্যম দেওয়ার জন্য নয়, শুধু একটি প্রশ্ন করার জন্য। কি সেই প্রশ্ন? আমার সাথে কেন এমন করলে? কেন এক রাস স্বপ্নের জাল বুনে মাঝপথে সেই জালে জড়ানো আমাকে একা ফেলে রেখে চুপি চুপি রাতের অন্ধকারে হারিয়ে গেলে? এর উত্তর জানার জন্য কেটেছে আমার কত ঘুমহীন রাত। প্যাকেটের পর প্যাকেট উড়ে গেছে ধোঁয়ায়, কত অক্ষরের পাহাড় জমা হয়েছে বুকে মনে থরে থরে, কত অক্ষরেরা হারিয়ে গেছে কত অলিখিত কবিতা হয়ে, কতগুলো বস্তাবন্দি পড়ে আছে এখনো চিলেকোঠায় চুপিসারে। তবে আজ আর সেসব কিছু করার সাধ জাগে না মনে। এখন আর আগ্রহ নেই উত্তর জানার। এখন শুধু মনে হয় যা হয়েছিল তা ভালোর জন্যই হয়েছিল। আজ তাদের প্রত্যেককে ধন্যবাদ দিতে মন চাই। জনে জনে বলতে ইচ্ছা করে, ধন্যবাদ, ধন্যবাদ অতীতে পাওয়া আমার প্রত্যেক প্রতারণাকে, ধন্যবাদ অতীতে পাওয়া আমার প্রত্যেক স্বেচ্ছা নির্বাসনকে, ধন্যবাদ অতীতে পাওয়া আমার প্রত্যেক ব্যথাকে, ধন্যবাদ অতীতে পাওয়া আমার সমস্ত বেদনাকে, ধন্যবাদ আমার অতীতে পাওয়া সমস্ত কষ্টকে আর মৃত ভালোবাসাকে। আমার কোনো রাগ নেই আর, আমার কোনো খেদ নেই বিন্দুমাত্র মনে, আমার কোনো অভিমান নেই একটুও না, একটুও না। আমার প্রথম যুগের প্রেমিক, যে কিনা লাভ বাইটে বিশ্বাসী ছিল, ভালোবাসায় নয়, সে যখন তখন ছুটে চাইতো আমার উঠতি শরীরকে, আমার কিশোরী মনকে নয়। সেও একদিন সুবিধা না পেয়ে পেট টান দিল। পড়ে রইলাম আমি একা দহন জ্বালায় জ্বলতে। আর আমার দ্বিতীয় যুগের যে প্রেমিক, সেই প্রেমিক তো আমাকে ছেড়ে যাওয়ার আগে আমার এক বন্ধুকে ডেকে বলল, আমি যেন দড়ি কলসি নিয়ে পুকুরে ডুবে মরি। আর তাকে নাকি শত চেষ্টা করলেও বিস্তৃত রার বাংলায় আমি তাকে খুঁজে পাবো না। আর আমাকে যে বিয়ে করবে সে নাকি পাগল হয়ে যাবে। আরও আরও কত কি যে বলে গেছিল, সেসব আমি মনে পুষে রাখিনি। মনে পুষে রাখলে রাগ বাড়ে, রাগ বাড়লে স্মৃতির আয়তন বাড়ে, আর স্মৃতি মানুষকে পিছনে টানে, পা ধরে হ্যাচকা টানে টেনে নিয়ে যায় মন খারাপের মরণ ফাঁদে। তাই সেসব আমি তোয়াক্কা না করেই ব্যথাতুর হৃদয়ে ভালোবাসার প্রতীক্ষা করেছি বারংবার। আর গনগনে আগুনে নিজেকে সেকেছি কেবল। নিজেকে সেঁকতে সেঁকতে যখন একদম কয়লা হয়ে গেছি, যখন হয়ে গেছে সব একেবারে শেষ, আগুন হয়েছে নিভু নিভু, ঝিমাচ্ছি হৃদয়ে দগদগে ঘা নিয়ে, যখন মনস্থির করে নিয়েছি এবারই আর ভালোবাসার পেছনে ছুটব না, ভালোবাসাই আমার পিছনে ছুটবে, ঠিক সেই সময় তৃতীয় যুগের প্রেমিক এসে সামনে দাঁড়ালো আমার। বাড়িয়ে দিল হাসি মুখে তার হাত, হাত ধরে টেনে তুলল আমায়, জড়িয়ে নিল বুকে। আহ, কি শান্তি! কপালে এঁকে দিল নির্ভরতার স্পর্শ, কানে কানে বলল, ভালোবাসি, কেঁদো না আর, আমি এসে গেছি, তোমার সব দুঃখ আমি দূর করে দেব, তোমার সব কষ্ট এবার আমার একার।
চোখ খুললাম আস্তে আস্তে। ভাবলাম স্বপ্ন দেখছি। রাম চিমটি কাটলাম নিজেই নিজেকে। ভালোবাসার জোয়ারে গা ভাসালাম আবার সব অতীত ভুলে। ভুলে গেলাম আমি নারী, ভুলে গেলাম আমি মানবী, ভুলে গেলাম আমি ধাত্রী, ভুলে গেলাম আমি পরিণীতা, ভুলে গেলাম আমি নিতে আসিনি, আমি এসেছি দিতে। ভুলে গেলাম আমি ভালোবাসা পেতে আসিনি, এসেছি ভালোবাসা দিতে। ভুলে গেলাম আমি স্নেহ মায়া মমতা বিলাতে, এসেছি আসিনি পেতে। ভুলে গেলাম অভিমান করা আমার সাজে না, অভিমান ভাঙানো আমার একমাত্র কাজ। ভুলে গেলাম শান্তির আঁচলে সবার কষ্টের ঘাম মোছাতে আমি জন্মেছি, স্নেহের শীতলতায় নিশ্চিন্তে ঘুমাতে নয়। ভুলে গেলাম আমি আমার নয়, সবার প্রত্যেকের। ভুলে গেলাম আমার দুঃখ পেলে কাঁদতে নেই, আনন্দ হলে হাসতে নেই, মন খারাপ হলে কাউকে বলতে নেই, ব্যথা পেলে চেঁচাতে নেই, রক্ত ঝরলে দেখাতে নেই। আমায় শুধু চুপ চুপ থাকতে হয়। ভুলে গেলাম আমার ভালোবাসার অধিকারও নেই। ভালোবাসি উচ্চারণ করা আমার মানা। এত কিছু ভুলে গিয়ে আমি শেষমেশ ভুলেই গেলাম আমি কে। তারপর কি হলো? নোটে গাছটা মুড়লো, আমার গল্পটা ফুরোলো। একদিন আমি নিজেকে আবিষ্কার করলাম অনুভূতিহীন রাঁচির পাগলা গারদে। নমস্কার।